নবীনগরে চলন্ত যুদ্ধ বিমানের ফুয়েল ট্যাঙ্ক মাটিতে, আতঙ্কে এলাকাবাসী। ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উপজেলার জিনতপুর ইউনিয়নের নীলনগর গ্রামে মঙ্গলবার দুপুরে যুদ্ধ বিমান থেকে দুটি ফুয়েল ট্যাঙ্ক মাটিতে পড়ার পর জনমনে আতঙ্ক দেখা দিয়েছে। স্থানীয়রা এর আগে এমন বস্তু না দেখায় তাদের মাঝে আতঙ্ক দেখা দেয়। এলাকাবাসী বস্তু দুটিকে রকেট লঞ্চার ভেবে বিস্ফোরণ হওয়ার আশঙ্কা নিরাপদ আশ্রয়ে চলে যান। উপর থেকে ঘুরে ঘুরে পড়তেছে পুলিশ খবর পেয়ে ফুয়েল ট্যাঙ্ক দুটি উদ্ধার করে নবীনগর থানায় নিয়ে যায়। প্রত্যক্ষদর্শীদের কয়েকজন জানান, সকাল আনুমানিক 11টার দিকে তারা কৃষি জমিতে কাজ করার সময় হঠাৎ বিমান থেকে কিছু ফেলার শব্দে সেখানে ছুটে যান। প্রায় 14-15 ফুট লম্বা ট্যাঙ্ক দেখে তারা ভয় পেয়ে যায়। এর কিছু সময় পর আবারও একই বস্তু পড়ার শব্দে তারা আতঙ্কিত হয়ে পড়ে। এই ঘটনার পর এলাকায় মুহূর্তে আতঙ্ক ছড়িয়ে পড়লে যে যার মতো নিরাপদ স্থানে চলে যায়। স্থানীয় ইউপি চেয়ারম্যান আব্দুর রউফ জানান, তিনি খবর পেয়ে ঘটনাস্থলে ইউনিয়ন পরিষদের একজন সদস্য ও 2 জন গ্রাম পুলিশকে ঘটনাস্থলে পাঠান। তিনিও এর আগে এ ধরনের কোন বস্তুর সাথে পরিচিত নন জানিয়ে বলেন, চলন্ত বিমান থেকে কোনো কিছু পড়া কিংবা ফেলার ঘটনা এ এলাকায় আর ঘটেনি। তবে ঘটনাটি কোনো বাসস্থানের উপর পড়লে প্রাণহানি ঘটতে পারত। বিমান থেকে তেলের ট্যাঙ্কি পড়ে যায়। আমি সংবাদ পাইয়া বেলা 11টা থেকে 11:30টার মধ্যে আমার পরিষদ থেকে গ্রাম পুলিশ মেম্বারকে পাঠিয়ে দিতেন। তারা আমার টেলিফোনে অবগত করায় আমি থানা প্রশাসনকে টেলিফোন করে ওনারা নবীনগর থানার ওসি আসলাম শিকদার জানান, উদ্ধার হওয়া বস্তু দুটি বিমানে ব্যবহৃত তেলের ট্যাঙ্ক ছিল। দীপু আহমেদ, নবীনগর.tv।